ভিতরে যেটি দেখতে আছে প্লাস বা স্ক্রু ড্রাইভার বা একটু যেটি আছে এটি প্রাইসটা সম্বন্ধে একটু ধারণা দেন মোটামুটি একটু। যেমন দাম হচ্ছে 1450 টাকা, মাত্র 1450 টাকা। আর যদি কেউ পাইকারি নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে দোকানে এসে সরাসরি ফিজিক্যালি যোগাযোগ করবেন। অনেকে ইদানিং যে জিনিসটা বেশি প্রচলন হয় সেটা হচ্ছে বাইকের কাজে বা গার্মেন্টসের বিভিন্ন প্রয়োজনে আপনি প্যাকিং মালের ক্ষেত্রে আপনি হিট গান ব্যবহার করতে পারেন। এটা খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট আছে, হোল পাঞ্চ আছে, ড্রিল চক, বড় প্লাস, রিভিট গান, প্রুনিং কাটার। আচ্ছা ভাই, এই যে নিচে রাখতে পারতেছি এটা কি ভাই? এগুলো হচ্ছে ভাটেন্টের সাহায্যে যে কোনো জিনিস ওয়েল্ডিং করতে পারবেন। 8 নাম্বার রড, 10 নাম্বার রড, 12 নাম্বার রড এগুলি সবই ওয়েল্ডিং করতে পারবেন। এটা 315 অ্যাম্পিয়ার পর্যন্ত, মানে 315 মাত্র 1850 টাকা। জি, মাত্র 1850 টাকা। গ্রিস গান আছে, ক্রিম্পিং প্লাস আছে, তারপরে মিনি গ্রাইন্ডার আছে, সিলার মেশিন ছোটটা আছে। এই ছোট সিলার মেশিন এটার দাম আপনার 1250 টাকা। মাত্র 1200। আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আপনাদের জন্যই আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি সব সময়। আপনাদের সেবা দিতে পারলেই এটাই আমাদের জন্য বড় ব্যাপার। আর সেখান থেকে আমরা কিছু প্রফিট করি, আমরা রুটি রুজির ব্যবস্থা করি, এভাবেই আমরা চলি আর কি। আচ্ছা ভাই, আপনার এই শপে আসার ঠিকানা একটু বলেন। আমার শপে আসার ঠিকানা খুব সহজ। আপনি যদি গুলিস্তান প্রান্ত থেকে আসেন তাহলে ইসলামী ব্যাংক বাংলাদেশ পার হয়ে অল্প একটু সামান্য দক্ষিণে হাতের ডান দিকেই পড়বে। আর যদি সদরঘাটের দিক থেকে আসেন তাহলে আপনার উত্তর দিকে পড়বে হাতের বামে। ঠিক আছে ভাই, আজকে আমাদের আপনি কি কি দেখাইবেন দেখান। আচ্ছা, আমি আপনাদেরকে প্রথমে দেখাতে যাচ্ছি খুব কমন এবং পপুলার কথা বলেন। জি, ড্রিল মেশিনটি খুবই ইজি পোর্টেবল, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটা আপনি সর্বোচ্চ 1/2 ইঞ্চি পর্যন্ত ড্রিল করতে পারবেন। মানে শুধু 1/2 ইঞ্চি পর্যন্ত? জি, শুধু 1/2 ইঞ্চি পর্যন্ত ড্রিল করা যাবে। এই যে এখানে লেখা আছে 1/2 ইঞ্চি পর্যন্ত। 1/2 ইঞ্চি সাইজ, 1/2 ইঞ্চি আমাদের বাড়ি ঘর করার জন্য এবং প্রফেশনাল কাজের জন্য এটা মোর দেন এনাফ। এর বেশি কত একটা প্রয়োজন হয় না। এটা একটু হেভি এবং এটা দাম হচ্ছে 1850 টাকা। মাত্র 1850 টাকা? জি, মাত্র 1850 টাকা। তবে দর্শকদের উদ্দেশ্যে এটা বলা থাকলো যে যদি কেউ আমার শপে এসে সরাসরি যোগাযোগ করেন বা পাইকারি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে একটু কষ্ট করে আসতে হবে। আপনারা আসলে সেক্ষেত্রে আমি পাইকারি একটা দাম আপনাদেরকে দিয়ে দিতে পারবো। ঠিক আছে ভাই, আর কি আছে ভাই আপনার কাছে ড্রিল মেশিন? এটা ছাড়া আরও ড্রিল মেশিন আরও আছে, যেমন এই ড্রিল মেশিনটা। এটা খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট। এটা ধরতে এটা 1/2 ইঞ্চি, এটা 1/2 ইঞ্চি সাইজ পর্যন্ত আপনার। আচ্ছা ভাই, যে ড্রিল মেশিন করার জন্য যে মাঝখানে যে একটা থাকে ওইটা কি আপনার সাথে দিয়ে দেবেন? ওটা আলাদা কিনতে হবে আবার? কোনটা? ড্রিল বিট? জি, ড্রিল বিট আপনাকে আলাদা কিনতে হবে। মানে ওইটা এটা আপনি এটা দিয়ে আপনি ড্রিল করতে পারবেন। সেটা আপনি লোহা, কাঠ এবং দেয়াল সবই করতে পারবেন। এর পাশাপাশি আপনার এখানে রোটেট অপশন দেওয়া আছে, রেগুলেটর দেওয়া আছে। আপনি যদি ইচ্ছা করতে পারেন সেক্ষেত্রে আপনি এই বিটগুলো ব্যবহার করতে পারেন, এই বিটেরও কাজ হবে। ঠিক আছে ভাই, এই মালটার প্রাইস কত ভাই? এই মালটার দাম হচ্ছে 1450 টাকা। মাত্র 1450 টাকা? আর যদি কেউ পাইকারি নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে দোকানে এসে সরাসরি ফিজিক্যালি যোগাযোগ করবেন। আমরা তাকে যতটুকু সম্ভব কমিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে ভাই, আর কি আছে আপনার কাছে? আর আমাদের কাছে আছে ধরেন এই যে হাই প্রেশার মেশিন আছে। এটা দিয়ে আপনি হোন্ডা গাড়ি সহ বিভিন্ন কিছু ওয়াশ করতে পারবেন। এটার সাথে এটা কমপ্লিট সেট, এটার সাথে গান পাইপ সবই দেওয়া আছে। মানে গান পাইপ সব আছে? জি জি, এটার দাম হচ্ছে 8000 টাকা। 8000 টাকা? জি, এটা হচ্ছে একটা ওয়েল্ডিং মেশিন। এটা ডিসি ইনভার্টার ওয়েল্ডিং মেশিন। এটা আপনি যে কোনো কারেন্টের সাহায্যে যে কোনো জিনিস ওয়েল্ডিং করতে পারবেন। 8 নাম্বার রড, 10 নাম্বার রড, 12 নাম্বার রড এগুলি সবই ওয়েল্ডিং করতে পারবেন। এটা 315 অ্যাম্পিয়ার পর্যন্ত, মানে 315 অ্যাম্পিয়ার পর্যন্ত। এই মালটার প্রাইস কত ভাই? এই মালটার প্রাইস রাখা যাবে আপনাদের জন্য 14500 টাকা। মাত্র 14500 টাকা? মাত্র 14500 টাকা। ঠিক আছে ভাই, আর আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে? আর আমাদের কাছে প্রোডাক্ট বলতে আমাদের এখানে যা যা কিছু আছে সবই আমাদের প্রোডাক্ট। অনেকে ইদানিং যে জিনিসটা বেশি প্রচলন হয় সেটা হচ্ছে বাইকের কাজে বা গার্মেন্টসের বিভিন্ন প্রয়োজনে আপনি প্যাকিং মালের ক্ষেত্রে আপনি হিট গান ব্যবহার করতে পারেন। এটা খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট এবং আপনার ওয়েটও বেশ হেভি। এই মালটার প্রাইস কত ভাই? এই মালটা রাখা যাবে আপনাদের জন্য 2350 টাকা। মাত্র 2350 টাকা? জি। ঠিক আছে ভাই, আমাদের শপে আসলে আপনাদের ধারণা আরও পরিষ্কার হবে বা আপনারা ভিডিওটা যতটুকু দেখতে পাচ্ছেন এখানে ধরেন
এই তবে এই যে ভিতরে যেটি দেখতে পাচ্ছি প্লাস বা স্ক্রু ড্রাইভার বা একটু যেটি আছে এটি প্রাইসটা সম্বন্ধে একটু ধারণা দেন মোটামুটি একটু। যেমন কাটিং প্লাস আছে, কাটিং প্লাস হলো 220 টাকা। লং নোজ প্লেয়ার আছে, এটা 6 ইঞ্চি, এটা 8 ইঞ্চি, এটার দাম পড়বে 280 টাকা, এটাও 280 টাকা। এটা খুবই উন্নত মানের একটা প্লাস ইন্ডাস্ট্রিয়াল মাল, এটার দাম পড়বে আপনার হচ্ছে 650 টাকা। 6 ইঞ্চি কাটিং প্লাস, এটার দাম পড়বে 450 টাকা। টেস্টার আছে, এটা 80 টাকা। স্ক্রুড্রাইভার সেট আছে, এটার দাম পড়বে আপনার হচ্ছে 550 টাকা। আপনার কাছে যত মাল আছে সব হেভি মাল? জি জি জি, এগুলি সবই হেভি মাল। এলএনটি সেটির ব্লোয়ার, এগুলোকে আমরা মানে দেশে আমাদের লোকাল ভাষায় ভাটির ব্লোয়ার বলা হয়ে থাকে। এগুলো ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার। এগুলো আপনার ধরেন একটা না 24 ঘন্টা চালালেও কোনো সমস্যা হবে না। জি। এই ব্লোয়ারগুলো হচ্ছে যেমন এই ব্লোয়ার যেগুলো আছে এগুলো হচ্ছে ধুলা পরিষ্কার করার ব্লোয়ার, ধোঁয়া পরিষ্কার করার জন্য। আর এগুলো হচ্ছে ভাটির ব্লোয়ার। এগুলো রাইস মিলে ব্যবহার হয়, তারপরে ঢালাই কারখানায় ব্যবহার হয়। আচ্ছা ভাই, এই পাশে দেখতে আছি এটি সম্পর্কে একটু বলেন। এখানে ফ্লাইরেঞ্জ আছে, এগুলি আপনার তাইওয়ান মেড। 12 ইঞ্চি, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 700, 500, 350, 250। এটা সার্কুলেট প্লাস শীট কাটার। তারপরে এখানে বিভিন্ন চাকায় হাওয়া দেওয়ার জিনিসপত্র আছে, হাওয়া দেওয়ার মিটার আছে, তারপরে এয়ার ডাস্টার আছে। এগুলি আপনার কাছে সব কিছু আইটেমই আছে? জি জি, এগুলি আমাদের কাছে সব কিছু আইটেমই অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কখনো সময় দেন বা কেউ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন বা ইমোতে যোগাযোগ। এটা 12 ইঞ্চি মেশিন, এটার দাম ভাই এটা একটু ভাই খুলে একটু দেখানো যাবে? জি, যেটা দেখানো যাবে। সিলার মেশিন, আমরা যারা সিলার ব্যবহার করি আমরা সবাই জানি যে এটা সিলিংয়ের ক্ষেত্রে প্রয়োজন হয় এবং এটা খুবই হেভি একটা জিনিস। আমারই ধরে থাকতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই মালটা প্রাইস কত ভাই? এই মালটা রাখা যাবে আপনাদের জন্য 2850 টাকা। 2800 টাকা মাত্র? জি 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 জি।